দেখি তো আমার ডাইনি ওয়াইফটা এলো কিনা। আরে একই এ তো বাড়ি কাজ চলে এসছে। এবার আমি তাড়াতাড়ি করে বাড়ির সবকিছু এলোমেলো করে দিই আর এখানে মাতালের মতন হয়ে পড়ে থাকি, যাতে ও এসে ভাবে আমি মাতাল হয়ে পড়ে আছি আর বাড়ির সবকিছু কাজ ওকে করতে হয়। আমি বাড়ি চলে এসেছি। আরে একই এ তো মাতাল হয়ে পড়ে আছে আর বাড়ি ঘর তো উলট পালট, যা একে ঘরে শুয়ে দিই। আমি এমন একটা লোককে বিয়ে করেছি যে বাইরে কোনো কাজ কামি করতে যায় না আর সারাদিন বাড়িতে শুয়ে বসে থাকে আর পার্টি করে আর বাড়ি ঘরকে এলোমেলো করে রাখে। আর আমাকে সেই অফিস থেকে খাটাখাটি করে এসে বাড়ি ঘর আবার পরিষ্কার করতে হয়। কিন্তু কি আর বলবো, তাকে তো কিছু বলতে পারে না কারণ ওকে ভালোবাসি, তাই জন্য এখন বাড়িটাকে তাড়াতাড়ি সুন্দর করে পরিষ্কার করে নিই, আবার খাবারও বানাতে হবে। আর আমি কিন্তু জানি ও একদমই মাতাল হয়নি, আমাকে আসতে দেখে এসব কিছু নাটক করছে যাতে বাড়ির কোনো কাজ করতে না হয় আর সব কাজ আমাকেই করতে হয়, কারণ ও এক নম্বর কামচোর। কিন্তু কি আর বলবো, কিছু তো বলতেই পারি না। এবার যাই দুজনের জন্য কিছু খাবার বানিয়ে নিই, অনেক খিদে পেয়েছে। তোমরা সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ।